আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ভিডিও। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর চলে আসলাম একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, অনেক মজা হবে ভিডিওর শেষে। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা দেখেন আর মজা করেন। আর আজকে কিন্তু আমি একটা মেলায় যাব, তো দেখবেন ভিডিওটা, ধৈর্য সহকারে দেখেন ভিডিওটা আর মজা করেন। চলেন শুরু করি। আমার সাথে যে একটা ছেলে আছে সে কিন্তু আমার ফ্রেন্ড, মানে ক্লাসমেট। তো তার নাম হচ্ছে তানভীর হোসেন। তো আমরা দুইজনই একসাথে যাচ্ছি, তো দেখতে থাকেন। আর আমি যে ভিডিওগুলো আপলোড করি কেমন হয় একটু কমেন্টে করে জানাবেন কীরকম হয়। তো এখানে আমরা গল্প করতে করতে, হাসি ঠাট্টা করতে করতে আমরা কাছাকাছি এসে পড়ছি এই মেলায়। তো দেখেন এই যে প্রচণ্ড রোদ, কত রোদ। তো তখন আমি বিকাল দিকে বের হয়েছিলাম, মানে মেলায় যাব। তো দেখেন আরও সামনে আরও অনেক মজা, ভিডিওর শেষে কিন্তু অনেক মজা আছে। তো এই ফাইনালি কিন্তু আমি এখানে চলে আসছি। তো ওই যে দেখেন ওই সাইডে কিন্তু মেলা, বাম সাইডে। তো দেখেন আর মজা করেন আর ভিডিওটা দেখেন। তো ফাইনালি আমরা এই মেলায় এসে পড়ছি। তো দেখেন এই যে কত সুন্দর, অনেক কিছুই মানে দেখলাম অনেক। আমি কিন্তু আবারও বলতেছি, ভিডিওর শেষে কিন্তু অনেক মজা আছে। এই মানে অনেক মজার একটা কিছু দেখবেন। তো দেখেন এই যে অনেক কিছু, কত কিছু। আরও অনেক কিছুই আছে, ইত্যাদি দেখতেই থাকেন। একটা ভাইয়ার সাথে দেখা হইলো, তাও বললো ভ্লগ বানাইতেছো নাকি। পরে বললাম কি অবস্থা, এরকম পরে কথা হইলো। তারপরে দেখতে একটা দেখলাম, পিস্তল। একেবারে মানে শিওর মনে হলো যে একেবারে সত্যিকারের পিস্তল, এরকম মনে হলো। সুন্দরই ছিল পিস্তলটা। আমি একটা ফেসবুক পেজ খুলছি এবং ইনস্টাগ্রাম আইডি খুলছি। তো সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। আমার ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে।
এই ভিডিওতে। তো হোয়াটসঅ্যাপ অনেক কিছুই কিন্তু দেখাইলাম। তো এখন কিন্তু ওই নৌকাতে উঠবো। তো আমরা টিকিট কাটছি, এই যে নিচ্ছি। তো এই যে 30 টাকা করে একজনের, আমরা তো 2 জনে ছিলাম। এই যে টিকিটটা, তো এই যে উঠে গেছি আমরা ফাইনালি। তো এই তানবীর যে মানে কতটা ভয় পায় আমার সাথে, যে এই দেখেন মানে কি বলবো। No, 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 no. আমাদের এটা কিন্তু ওই স্টার্ট করে দিছে। তো একটু পরেই দেখতে পাবেন যে মানে একটা মজার কাহিনী এই তানবীরের সাথে। দেখেন এইবারে কিন্তু মজা হবে, দেখবেন। No, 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 no. মানে কতটা ভীতু কি বলবো আমি। এই তানবীর কিন্তু আমাকে পাগল বানায় ফেলছিল যে এটাতে উঠবে। তো তারপরে আমি এটা আসলাম, তারপরে ও পাগল হয়ে গেছে। এখন এই কাহিনী। তো ভিডিওটা আমি শেষ করব এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। বাইগান।